ভিডিও কিন্তু চলতেছে, ক্যামেরা ভিজে গেছে বৃষ্টি।
হাঁটা যায় না। বুঝলাম স্কুলটা কোথায় সেটা একা আসতে হবে একটা বাচ্চা নিয়ে বাগানের জন্য প্রয়োজন ঠিক আছে আরে না আমি তো আমার তো লাগবে হারাম বলেন না
আচ্ছা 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 আপনারা পাবেন না। ভাই রাগ করছো কমপ্লিট নামাই দিবা মিষ্টি এত ব্যবসা নষ্ট
তাহলে থাক। ভিডিও কিন্তু চলতেছে, ক্যামেরা ভিজে গেছে বৃষ্টি। গরম ইচ্ছা দেখতে হচ্ছে তিনটা যাতে যাইতে পারি
হাঁটা যায় না। বুঝলাম স্কুলটা কোথায় সেটা করবো। আমি একা আসতাম একটা বাচ্চা নিয়ে। বাগানের জন্য কই যাবো? বঙ্গ মার্কেট এই যে কত